মার ডাক দাও। হ্যাঁ মার ডাক দাও, হ্যাঁ একটু মার ডাক দাও, বাজনা বাজাই দাও, একটু মার ডাক দাও, মার একটু ডাকো না, ডাকো মনে ডাকো। ডাকো ডাকো। মার ডাক ও দাও। মা। মা, আসসালামু আলাইকুম। কেমন কও। আছো? কি দিলি? তাল দিলি, কি দিবি? তো ডাক দিলি কি করবি আমার? ভয় দেখাচ্ছিস আমার? মার ডাক দে। মার ডাক দেবো? মার ডাক দেবো? আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো? ভালো আছো? কি কবা, কি কবা? কি কবা? ওই ফটিক চলে যাচ্ছে তোর কি, ওই দেখ। কি কবা? মার ডাক দাও। কেমন আছো? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চলে গেল। চলে গেলাম বলো, আমি বাড়ি যাচ্ছি ফটিক। কি না, কি বাড়ি যাচ্ছি। তোমার মার ডাক দাও, মার ডাক দাও। আমার একটু ডাক দাও না, মার ডাক দাও। হ্যাঁ মার ডাক দাও, হ্যাঁ একটু মার ডাক দাও, বাজনা বাজাই দাও, একটু মার ডাক দাও, মার একটু ডাকো না, ডাকো মনে ডাকো। ডাকো ডাকো। মার ডাক ও দাও। মা। মা, আসসালামু আলাইকুম, কেমন কও আছো? কও লজ্জা পাচ্ছি মার ডাক বহুত। দাও। কোন দেরি করছি রে এজন্য। রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাগ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে একটু ডাক জ্বালাচ্ছি। দাও না, ডাক দাও, একটু ডাকো ডাকো, রায়হানের ডাক দাও। ও রায়হান, ও রায়হান, তুই কই? তোমার আব্বার ডাক দাও। ও আম্মু। শিগগিরাই রায়হান, শিগগিরাই, শিগগিরাই শিগগিরাই রায়হান। হু, ও না তুই না ডাকতে হবে না, তুই ডাকতে হাড় ডাকতে তা কুকুর দেখে হ্যাঁ, যাচ্ছে। না না হাটে কিছু তো ধরতিস না। তোর বাড়িতে কিছু নিয়ে যাবেন না, তুই শান্ত থাক। তো কথা করতে পারি তো ভালোই। কথা কও, কি কবা কও। কথা কও। কি কবা? ভালো আছো ফটিক, ভালো আছো? কি কবা কি কবা মনে কথা কও। কও কি কবা কি কবা, মেহমান আইস না। নিয়ম মানাইস না, এরম করলে হয় আমাকে সাথে? কও একটু কথা কও। কও ভালো আছো, ভালো আছো। ফটিক, খাদ্য খাবা, খাবার? ফটিক, কথা কও।